এখন খেতে ইচ্ছে করছে না খিদে নেই একেবারে খিদে লাগলে খাবো তোমার কবে খিদে থাকে না বাবা সব সময় তো খাও তার মানে কি তুমি আমার খাবার খেতে চাইছো না দেখি এসব বলছো খেপছিস কেন অনেক ভালো হয়েছে তোর খাবার এই যে আমি খাই কি দারুণ খান এবার শাকটা নিয়ে দেখো চিৎকার না ও গান প্র্যাকটিস করছে তুমি এসো তো এসো দিদা চলো তো
ওদিক তিন মাথা হলো বানর কই কই চলে গেছে মনে হয় এই আমার ছয় পড়ছে বাইরে এটা হবে না এটা পুরো ডাকাতি এইটা জেনুইন ঠিক আছে এখন বুঝলাম তুই কেন বানর দেখাচ্ছিলি আরে এটা জেনুইন এটা হবে না তুই আবার মার আবার মারবো তুই আবার মার হ্যাঁ আবার মারবো হ্যাঁ মারবি মারছি যা কেন মারলি কেন বাবা ম্যাজিক শুধু আমাকে মারে আরে আমি কি বললাম আমি তো শুধু আমার বড় বোনের দেওয়া অর্ডার পালন করতেছি আমি তুই একটা চোর আমি চুরি কই না খালি তুই গটিটা সরি তোরা দুইটাই চোর তুই বড় চোর আর তুই হলি ছোট চোর আরে আশ্চর্য তো এত রাগের কি আছে আচ্ছা প্লিজ এখন দেখবা গান কি উচ্চাঙ্গ সঙ্গীত মানুষ হাজার বছর ধরে গাইছে ওস্তাদ আমি বলেছি আমার গান ঠিক হচ্ছে নাকি গাও গাও আমি এখন নাস্তা খাবো না আমি বাসায় গিয়ে নাস্তা খাবো আমি আজ তাহলে যাই তুমি খুব ভালো গাইছো নেচার চালিয়ে যাও তোমার হবে ঠিক আছে বলছিলাম না এই ওস্তাদ বয়রা কানে শুনে না আমি আগামী সপ্তাহে আবার আসব কেমন উনি নেহায় ভদ্রলোক বলে তোকে কিছু বলেনি আমি দাঁড়া বাবার কাছে বিচার দেব এত চেতার কি আছে তুই গান গা গান গা তোর এই গান গাওয়ার দেখা আমার মাথায় একটা ব্যবসার বুদ্ধি হচ্ছে নেচার তোর গান কি শেষ হয়েছে চল নাস্তা খাই আসছি মা কি আবার লুডু আজকে আমরা বাজি খেলবো সাপ লুডু দিয়ে যে হারবে তার একটা শর্ত পূরণ করতে হবে যেমন যেমন মনে করো আমি হারলে তুমি আমাকে কি শাস্তি দিবা তুই পেছন থেকে আমাকে ভাল করে ভয় দেখানো বন্ধ করবি ওকে ঠিক আছে মামুন হারলে ও খাওয়ার পর ঠিকভাবে মুখটা ধুবে মুখটা ভালোভাবে পরিষ্কার করবে ঠিকভাবে মুখটা ধুবে তুই ঠিকভাবে মুখ ধোস এই যে সকালবেলা ডিম খেয়েছিস দেখ দেখ তোর মুখে এখনো ডিম লেগে আছে দেখ আমি সকালবেলা ডিম খেয়ে নিই কালকে ডিম খেয়েছি আচ্ছা তুই হারলে কি করবি আমি কি বলবো তোরা বল তবে আমি জানি তোরা কি বলবি একটাই গান গাও ছেড়ে দিতে হবে ওকে ওকে ডান তবে আমার একটা শর্ত আছে কি খেলার মধ্যে কোনো চুরি চামারি চলবে না না রে বাপু এত শর্ত মেনে না খেলা শুনুন রাইট মামুন চল আরে এমন কি বললাম খালি বললাম চুরি করা যাবে না না এত শর্ত মেনে না লুডো খেলা সম্ভব না এই চল Life happens to those who make things happen in life. It's my way or the highway, it's my life. No other way, you don't teach me. Don't, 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 don't. You don't judge me. Never be the same. Orient Footwear.
মাথা জ্বালায় তো বাসায় ঠিক একটা দায় হয়ে গেছে। ম্যাডিস একটা ব্যবস্থা করো না কোনো। ও তো মহা উৎসাহে সকাল বিকাল গান শুরু করছে। ওর গান একদম নেওয়া যায় না, ওর রান্নাটাও নেওয়া যেত। আমি ওগুলো ঢিল বানিয়ে কোলা বাজে মাথায় জুড়ে মারতাম, কিন্তু ওর গান তো আমার কোনো কাজে আসতেছে না। চুপ। ছেলে মেয়েদের ট্যালেন্টকে কখনো অবজ্ঞা করতে নেই। তোর কাছে নেচার গান ভালো না লাগতে পারে, কিন্তু দেখবি একসময় ওর গান সারা বিশ্বে ছড়িয়ে গেছে। তারপর মুদিন এরকম হবে। এই এয়ার প্লাগ, এয়ার প্লাগ, এই 100 টাকা 200 টাকা এয়ার প্লাগ, এই এয়ার প্লাগ, এয়ার প্লাগ, এই 2 টাকা নিলে 1 টাকা এয়ার প্লাগ। এই কি বেচিস? দিশা শুনি না, কি বেচিস? এয়ার প্লাগ স্যার, এটা কানে দিলে বাজে গান কেন? অ্যাটম বম ফুটলেও শোনা যাবে না। নিবেন স্যার একটা, 100 টাকা মাত্র। এই এয়ার প্লাগ, দেখো কি পরিমাণ চিটার। তুমি আগে টাকা ছাড়ো, 100 টাকা
রিপা আমি কিন্তু তোকে খুন করে ফেলবো মান বলে ওয়া ওয়া তান বলে ওয়া ওয়া মান বলে ওয়া ওয়া ভালো হচ্ছে না কিন্তু ওই কাকা আই জায়গা ওই কাকা আই জায়গা আমি তোর গান সাপোর্টাজ কেন করতে যাব আমি কি তোর গানে কখনো বাধা দিয়েছি বল তুই একটা নাম্বার ওয়ান ভিলেন যাই হোক আমি ঠিক করেছি গান প্র্যাকটিস আমি বাদ দিব আমি এখন থেকে তার মানে তুই কি এখন থেকে রান্না করা শুরু করবি না আমি গান প্র্যাকটিস ট্যাকটিস বাদ দিয়ে আমি ডিরেক্ট গান গাওয়া শুরু করব তুমিও শুরু করে দিবে ঠিক আছে ভাইয়া তাহলে তুমি আমাকে চাইনিজ খাওয়াতে নিয়ে যাবে না খালা গেল কেমন আছে ও ভাইয়া তুমি সবসময় আমাকে ডস দাও এখানে না মেলা হচ্ছে চলো না আমাকে মেলায় নিয়ে যাবে তোমার পরীক্ষার কি অবস্থা পড়াশোনা করছো ঠিক মতো না ও ফ্যামিলি বলছে চলো আমাকে ডেটিং এ নিয়ে যাবে চলো না ডেটিং এ নিয়ে চলো আমাকে তিন মাথার বানর দেখো দেখো গান তো কেমন লাগে তুই লাইন গান শোনাবি আমাকে পাঁচতলা সাইরি তলা আমাগো আমাগো কারো লাগবো না আমরা নিজে গান নিজেরা গাইতে পারি আগামী সপ্তাহে একটা ছোট কনসার্ট আয়োজন করব কালকে থেকে পোস্টার লেগে যাবে দারুণ হবে দ্য বেগার্স হেভি মেটাল ফকিরি ব্যান্ড